14,000, 18,000, এটা 16,000। এটা ফ্রেমলেস টিভি 10,000 টাকা, 16,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা একদম ইনটেক। এটা পড়বে 16,000 টাকা, 35,000 টাকা। ফোল্ডারের এটা দোকানের ফ্রিজ, এটাতে ডিপ একটা নরমাল। এটা হচ্ছে ভাঙি যাবে নাকি? না, এটা ডিসপ্লেতে পারি বললেও কিছু হবে না। এমআই 43 ইঞ্চি মেটাল বডি, এমআই এর অরিজিনাল 4K টিভি। স্যামসাং এর বর্ডারলেস 20,000 টাকা, 50 ইঞ্চি টিভি। স্যামসাং এর কার্ভ ফুল এইচডি স্মার্ট টিভি, এটা ব্যাক আছে। স্যামসাং এর 55 ইঞ্চি কার্ভ টিভি 40,000, 40,000 টাকায় 55 ইঞ্চি। পণ্য যদি নকল হয় তাহলে 10 লাখ টাকা পুরস্কার দিবে। 18,500 টাকা, 10 বছর গ্যারান্টি সহ 32% ডিসকাউন্ট থাকে। 10 বছর গ্যারান্টি সহ 32%, এটা তো 10 বছর গ্যারান্টি সহ 32% আছে। ওয়ালটনের এগুলো ইনটেক মাল, একদম ইনটেক। ওয়ালটনের ইনভার্টারও আছে, নন ইনভার্টার আছে। এগুলোতে 32% ডিসকাউন্ট থাকবে এবং 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। 1 টন পড়বে 20,000, 4 টন 30,000, 2 টন 40,000। আর ইনভার্টার নিলে 1 টন 40, 4 টন 35, 2 টন হচ্ছে 45। এগুলো 2100 টাকা। কমন ফ্রি 6 আর 9। এটা টিভি এবং ট্যাব, ক্যামেরা সব মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে। স্মার্ট মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে না। ফ্যাক্টরির পাশের লোক আমার এখান থেকে এসে প্রোডাক্ট নিয়ে মধ্যে 47,900 টাকা ডিসকাউন্ট আছে। 65 ইঞ্চি টিভি, 65 ইঞ্চি অনেক বড়, দেখেন 45,000 টাকা। সিঙ্গারের এটা হচ্ছে 12,000 টাকা, 43 ইঞ্চি। স্যামসাং এর ফুল এইচডি টিভি, হ্যাঁ ফুল এইচডি 43 ইঞ্চি। স্যামসাং এর 5300 মডেল, এটা পড়বে আপনার 21,000 টাকা। কাস্টমার এটা স্ক্রিনশট করে রেখে দিলে আমাদের ঠিকানাটা সরাসরি চলে আসতে পারবে। আমাদের ঠিকানা হচ্ছে পুরাতন চাঁদগাঁও, সর্বতলা পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, পাঠানি এগুদার পরে আসাদুল্লাহ গার্মেন্টস এর একদম ঠিক পাশে, মেইন রোডে, একদম ঢাকা কক্সবাজার চিটাং হাইওয়ে রোডে আমাদের মেইন রোডে শোরুম। আমাদের আরেকটা নতুন শোরুম আছে, সেটা হচ্ছে আপনার পুরাতন চাঁদগাঁতানা, আপনার পুরাতন চাঁদগাঁতানা পাঠানি এগুদার মোড়ে সিঙ্গার শোরুমের পাশে বলে দেখেও দেখা যাবে, সিঙ্গার শোরুমের পাশে। আর আমাদের এখানে কোনো পণ্য যদি কোনো কাস্টমার যদি নকল বা ডুপ্লিকেট কপি, তারপরে আপনার যদি কেউ বলে যায় এগুলো ডুপ্লিকেট বা কপি, মাস্টার কপি, এই ধরনের কেউ যদি প্রুফ করতে পারে তাহলে আমরা 10 লাখ টাকা পুরস্কার দেবো। আমাদের যা টাকা পুরস্কার, হ্যাঁ আমাদের যা প্রোডাক্ট আছে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। দর্শক আজকে অনেকগুলা পুরা শোরুম ভর্তি মালে, শোরুম ভর্তি হিউজ পরিমাণ আমরা টিভি কালেকশন নিচে পর্যন্ত লাগাই দিয়েছি, ডাবল গ্লাসের এগুলা। এটা হচ্ছে স্যামসাং এর কার্ভ টিভি। আচ্ছা, কার্ভ টিভি, হ্যাঁ স্যামসাং এর কার্ভ ফুল এইচডি স্মার্ট টিভি, ইন্টারনেট সহ আছে। এটা ইউটিউব থেকে চলতেছে, কার্ভ টিভি, এটা ব্যাক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 55,000 টাকা। 55,000 টাকা, জি, আরো 10,000 টাকা কমাই দিলাম, 45,000 টাকা। 45,000 টাকা। এটা কত? অরিজিনাল স্যামসাং এর 55 ইঞ্চি কার্ভ টিভি, 55 ইঞ্চি 45,000 টাকা। 45,000 টাকা, আরো 5,000 টাকা কমাই দিলাম, 40,000। 40,000 টাকায় 55 ইঞ্চি টিভি, স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর। এখানে লেখা আছে আমাদের পণ্য যদি নকল হয় তাহলে 10 লাখ টাকা পুরস্কার দিব। এগুলো জেনুইন প্রোডাক্ট, একদম 100% স্ট্যাম্প দিয়ে লিখে নিতে পারবে। তারপরে হচ্ছে সনি ব্রাভিয়া আপনার 40 ইঞ্চি W652D, 24,000 টাকা। 40 ইঞ্চি 24,000 টাকা, হ্যাঁ ইন্টারনেট টিভি। তারপরে আছে সিগো আপনার ডাবল গ্লাসের, এটা ইনটেক প্রোডাক্ট না? হ্যাঁ, র‍্যাপিং ও তোলা হয় না, তোলা হয়নি। কালারটা ভাই অস্থির লেভেলের কালার। দেখেন ভিতরে দেখা যায় ঠান্ডা চলে আসতে যায়। এটা বিশালের অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, এটা এগুলাতে 32% ডিসকাউন্ট থাকবে। কোম্পানি এমআরপি থেকে 32% ডিসকাউন্ট থাকবে। আর এটা পড়বে 10,000। 10,000 টাকা ফ্রিজ। এটা হচ্ছে 15,000। 15,000। এটা হচ্ছে 14,000। 14,000 টাকা। এটা হচ্ছে 18,000। 18,000। এটা 16,000। 16,000 টাকায়। এটা হচ্ছে 19,000। 19,000 টাকায়। স্যামসাং এর এটা পড়বে 22,000 টাকা। তারপরে ওয়ালটনের এটা পড়বে 18,000 টাকা। এটা হচ্ছে 22,000 টাকা। এটা 23,000। এটা হচ্ছে 16,000। এটা হচ্ছে 15,000। 15,000 আর টাকা। ইনটেক মাল আছে, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে। আপনার সিঙ্গারের 1 টন পড়বে 20,000, 4 টন 30,000, 2 টন 40,000। আর ইনভার্টার নিলে 1 টন 40, 4 টন 35, 2 টন হচ্ছে 45। আরো অনেকগুলো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আপনার এক দরবার ফ্রিজ। এটা হচ্ছে ডিপ, আর এটা পুরোটা হচ্ছে নর্মাল। এটা 10 বছর কোম্পানির রিপ্লেসমেন্ট সহ আছে। এটা 32% ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা পড়ে। 14,000 টাকায়? 14,000 টাকা। 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট আছে কোম্পানি থেকে। তারপরে এগুলো হচ্ছে এখানে ট্যাপ আছে, এই ট্যাপগুলোর কারণে কোম্পানি এগুলো আমাদের কাছে দিয়ে দিয়েছে। এগুলো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, কিন্তু একটা ডিপ গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। কোম্পানির 10 বছর রিপ্লেসমেন্ট থাকবে। এটা পড়বে আপনার 11,500 টাকা। 11,500 টাকা। হ্যাঁ, এটা ডিপ নর্মাল দুটাই আছে। এটা ডিপ ছোট, এটা ডিপ, আর পুরোটা নর্মাল।
তারপর আছে এটা 18,500 টাকা 200 লিটারের। তারপরে এসি আরো আছে, সিঙ্গারের ইনভার্টার নন ইনভার্টার যেটা লাগে এলজির আছে। তারপরে এই ডবল ডোর এটাতে 35,000 টাকা, এটাতে একটা ওয়াশিং মেশিন ফ্রি থাকবে। এটার সাথে ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন অথবা ওভেন ফ্রি নিতে পারবে। আর যাদের কাছে ওভেন বা ওয়াশিং মেশিন লাগবে না তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকায়। 30,000 টাকা দিয়ে দিব ডবল ডোরের। আর একটা জোস কালার আছে দেখেন, 10 বছর গ্যারান্টি সহ 32% ডিসকাউন্ট থাকবে। এটাও 10 বছর গ্যারান্টি সহ 32%, এটা তো 10 বছর গ্যারান্টি সহ 32% ডিসকাউন্ট দেন। এখানে আপনার এসি আছে ওয়ালটনের, এগুলো ইনটেক মাল, একদম ইনটেক ওয়ালটনের। ইনভার্টারও আছে, নন ইনভার্টার আছে, এগুলোতে 32% ডিসকাউন্ট থাকবে। 32% কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট থাকবে এবং 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। ওয়ালটনের, ওয়ালটন হায়ার আছে, ওয়ালটন আছে, এটা হায়ার, এটা ওয়ালটন। তারপরে আরো অনেকগুলো মাল আছে, ভিতরে আছে। এটা সিঙ্গারের, এটা পড়বে 22,000 টাকা। 22,000 টাকায়। এটা ওয়ালটনের 23,000 টাকা। ওয়ারেন্টি বিকো 24,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি থাকবে। তারপর এটাও 24,000 টাকা। আর এগুলো তো 32% ডিসকাউন্ট থাকবে। কোম্পানির যে এমআরপি আছে নতুন ইনটেক মালের মধ্যে 32%। আর এগুলো হচ্ছে কোম্পানির যেগুলা ফ্যাক্টরি সেকেন্ড, যেটাকে এগুলোকে বলা হয় ফ্যাক্টরি সেকেন্ড, যেগুলো ফ্যাক্টরিতে উৎপাদনের সময় তাদের কিছু ত্রুটির কারণে মনে করেন দাগ হয়ে গেছে বা ট্যাপ হয়ে গেছে, প্যাকেট নষ্ট হয়ে গেছে, এই ধরনের মালগুলো হচ্ছে এগুলোর মধ্যে আপনার 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তারপরে আছে সিঙ্গারে, এটা পড়বে 20,000 টাকা। 20,000 টাকায়। তারপরে ওয়ালটনের অনেক বড় ফ্রিজ দেখেন, আমার থেকে বড়, হ্যাঁ। এটা হচ্ছে 19,000 টাকা। তারপর ওয়ালটনের এটা পড়বে আপনার 18,000 টাকা। ইলেকট্রা এটা পড়বে 18,000 টাকা। তারপরে ওয়ালটন এটা পড়বে 24,000 টাকা। তারপরে র্যাঙ্কসের এই ফ্রিজটা পড়বে 18,000 টাকা। 18,000 টাকা। তারপরে এটা ওয়ালটনের এটা 24,000 টাকা, এটা আরো 2,000 টাকা কমাই দিলাম, 22,000 টাকা। তারপর স্যামসাং এর এই ফ্রিজটা পড়বে 20,000 টাকা। তারপর ওয়ালটনের এটা 18,000 টাকা, স্যামসাং এর এটা 22,000 টাকা। তারপরে সিঙ্গারের এটা পড়বে 18,000 টাকা, 17,000 টাকা রাখবো এটা। তারপর সিঙ্গারের নন ফ্রস্ট ইনভার্টার এটা পড়বে 24,000 টাকা। তারপর সিঙ্গারের এটা গ্লাস ফেটে গেছে, এটা ট্যাপ লাগাই দিয়েছি, দেখাই দেন, এটা পড়বে আপনার 14,000 টাকা। যমুনা ফ্রিজ এটা পড়বে আপনার 21,000 টাকা, একদম ইনটেক মাল, এটা দেখাই দেন ভিতরে একদম ইনটেক। ফ্রেশ একদম। কাস্টমার ফোন করে র‍্যাপিং করে তো ধরে লাগে স্টিকার। হ্যাঁ, কাস্টমারের যেটা পছন্দ হবে ওটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিলে আমরা ওটা কুরিয়ারে পাঠিয়ে দিব, 2 বা 3,000 টাকা অ্যাডভান্স করলে। ওয়ালটনের ডবল ডোর এটা পড়বে আপনার 35,000 টাকা। 35,000 টাকা ডাবল ডোর। ডবল ডোর এটা মার্কেট প্রাইস হচ্ছে 96,000 টাকা। আজীবন ডিশ ফ্রি আপনার। এটা হচ্ছে ভাঙি যাবে নাকি? না, এটা ডিসপ্লেতে বাড়ি বললেও কিছু হবে না। এটা হ্যাঁ, এটা পানি দিয়েও মুছতে পারবে, আপনার ডিসপ্লে কোনো আঘাত হবে না। এটা হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকায়। ডবল গ্লাসের 12,000 টাকা, অ্যান্ড্রয়েড টিভি 32 ইঞ্চি। তারপর আছে এমআই 43 ইঞ্চি, এমআই 43 ইঞ্চি, এটা পড়বে 18,000 টাকা। 18,000 টাকায়। তারপরে আপনার এলজি টিভি, এলজি 4K টিভি, 4K স্মার্ট ইন্টারনেট টিভি, এটা পড়বে আপনার 20,000 টাকা। 20,000 টাকায়। তারপরে স্যামসাং এর স্মার্ট ইন্টারনেট 4K টিভি, এটা পড়বে 24,000 টাকা, 43 ইঞ্চি। তারপরে এমআই 43 ইঞ্চি মেটাল বডি, এমআই 43 ইঞ্চি মেটাল বডি, এটা পড়বে আপনার 26,000 টাকা। 4K টিভি, এটা এমআই এর অরিজিনাল 4K টিভি। তারপর আছে আপনার 55 ইঞ্চি সিঙ্গারের, এটা ফ্রেমলেস, বর্ডার নাই, একদম বর্ডার নাই। এটা হচ্ছে 4K স্মার্ট অ্যান্ড্রয়েড ইন্টারনেট এবং আজীবন ডিশ ফ্রি পাবে। আর নিচে সাউন্ড বার আছে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এটা পড়বে 45,000 টাকা। 55 ইঞ্চি 45,000 টাকা, আরো 5,000 টাকা, 40,000 টাকা। 40,000 টাকা 55 ইঞ্চি, আরো 2,000 টাকা কমাই দিলাম, 38,000 টাকা। 30,000 টাকা 55 ইঞ্চি। 55 ইঞ্চি সিঙ্গারের। আচ্ছা। তারপরে জেনারেল ফ্রেমলেস 43 ইঞ্চি আপনার ইন্টারনেট স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, গুগল সার্টিফাই করা, এটা পড়বে আপনার 21,000 টাকা। 21,000 টাকায়। তারপর আছে আপনার সিঙ্গারের 43 ইঞ্চি ফ্রেমলেস, এটা পড়বে আপনার 20,000 টাকা। তারপর আছে আপনার এলজির 43 ইঞ্চি, এটা পড়বে 18,000 টাকা। 18,000 টাকা 43 ইঞ্চি 4K টিভি ডাবল গ্লাস। এগুলো ডাবল গ্লাস। এটা হচ্ছে সিকো টিভি, এটা হচ্ছে 12,000 টাকা, সাউন্ড বার আছে, 32 ইঞ্চি না? 32 ইঞ্চি। তারপরে অর্কিড টিভি, এটা ফ্রেম সাইডের ইয়াগুলো অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এটা ফ্রেমলেস টিভি, এটা পড়বে আপনার 11,000 টাকা। 11,000 টাকা 32 ইঞ্চি ইন্টারনেট টিভি, ইন্টারনেট অ্যান্ড্রয়েড টিভি আরো 1,000 টাকা কম, 10,000 টাকা।
কত? 10,000 টাকা। 10,000 টাকায় 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড। আর সিঙ্গারের এটা হচ্ছে 12,000 টাকা, 43 ইঞ্চি 43 ইঞ্চি 12,000 টাকা। ইন্টারনেট টিভি, আচ্ছা, সাউন্ড বার সহ। তারপরে W65 W602D, এটা মডেল হচ্ছে সনি ব্রাভিয়া W602D। এটা হচ্ছে অরিজিন জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে মালয়েশিয়া। এটা পড়বে আপনার 14,000 টাকা। 14,000 টাকায় 14,000 টাকা। সনি ব্রাভিয়া। সনি ব্রাভিয়া অরিজিনাল, সনি ব্রাভিয়া অরিজিন জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে মালয়েশিয়া। আচ্ছা, তারপরে হচ্ছে ওয়ালটন 40 ইঞ্চি, এটা পড়বে আপনার 10,000 টাকা। 40 ইঞ্চি 10,000 টাকায়। 10,000 টাকা। এখানে একটা সুতো আছে। আচ্ছা, 65 ইঞ্চি টিভি, 65 ইঞ্চি অনেক বড়, দেখেন 65 ইঞ্চি অনেক বড়। এটা মেটাল বডি, এটা হামিম পাকিস্তানি টিভি, এটা পড়বে 45,000 টাকা। 65 ইঞ্চি 45,000 টাকা। 45,000 টাকা। তারপরে আছে ওয়ান প্লাস, এই সপ্তাহে সবগুলা টিভিতে অফার প্রাইসে দাম কমাই দিছি। ওয়ান প্লাস 17,500। তারপরে স্যামসাং এর এটা হচ্ছে 7 সিরিজের, এটা পড়বে আপনার 22,000 টাকা। তারপরে আছে সনি ব্রাভিয়া W652D, এটা পড়বে আপনার 22,000 টাকা। তারপরে এটা স্যামসাং, কত ইঞ্চি? এটা হচ্ছে আপনার 40 ইঞ্চি W652D। 40 ইঞ্চি সনি 22,000 টাকায়। হ্যাঁ, সনি ব্রাভিয়া, সনি ব্রাভিয়া অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল, অরিজিন জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে মালয়েশিয়া। তারপরে স্যামসাং এর এটা পড়বে আপনার 20,000 টাকা। এটা 6 সিরিজের 20,000 টাকায়। 20,000 টাকা, আরো 1,000 টাকা কম। এটা কত ইঞ্চি? 43 ইঞ্চি 43 ইঞ্চি 20,000 টাকায়। 20,000 টাকা। তারপরে সিঙ্গারের বেসিক টিভি, এটা আচ্ছা, আচ্ছা। সিঙ্গারের বেসিক টিভি, এটা বেসিক এলইডি টিভি, এটা এমনি টিভি চলবে, এটা পড়বে আপনার 12,000 টাকা। 12,000 টাকায় 43 ইঞ্চি। 43 ইঞ্চি 12,000 টাকায় হ্যাঁ, সিঙ্গার। এটা হচ্ছে ফুল এইচডি। আর এটার সাথে অ্যান্ড্রয়েড বক্স ফ্রি দিয়ে দিব। একটা অ্যান্ড্রয়েড বক্স কত পড়বে? অ্যান্ড্রয়েড বক্স এমনি 2,500 টাকা পড়ে, এটা ফ্রি দিয়ে দিব 12,000 টাকায়। 12,000 টাকার ভিতর ফ্রি অ্যান্ড্রয়েড বক্স ফ্রি। স্বাধীনতা মাসের মানে অফার আর কি। হ্যাঁ, অফার। আপনার ওয়ান প্লাসের আরো আছে, ওয়ান প্লাসের এগুলো মূলত টিভির অনেকগুলা কালেকশন এখানে। এগুলো কোম্পানির রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আছে 5 বছর। আপনার এটা পড়বে 18,000 টাকা। আরো 18,000 টাকা। হ্যাঁ, আরো 500 টাকা করে কম। 17,500 টাকায় 32 ইঞ্চি ওয়ান প্লাসের। 32 ইঞ্চি 17,500। তারপরে আপনার মডেল কোথাও তো 43 UK 63, এটা হচ্ছে এই দেখেন এখানে 4K অ্যাক্টিভ HDR IPS ডিসপ্লে, এটা পড়বে 20,000 টাকা। 20,000 টাকা। এটা কত ইঞ্চি? 43 ইঞ্চি 43 ইঞ্চি 20,000 টাকা। 20,000 টাকা। LG 43 ইঞ্চি 20,000 টাকা। এটা 50 ইঞ্চি স্যামসাং এর 50 ইঞ্চি ক্রিস্টাল USD, এটা পড়বে আপনার 50 ইঞ্চি 30,000 টাকা। 50 ইঞ্চি 30,000 টাকা। 30,000 টাকা। তারপরে আছে আপনার স্যামসাং এর ফুল এইচডি টিভি। হ্যাঁ, ফুল এইচডি 43 ইঞ্চি স্যামসাং এর 5300 মডেল, এটা পড়বে আপনার 21,000 টাকা। 21,000 টাকা। এটা কত ইঞ্চি? 43 ইঞ্চি 43 ইঞ্চি স্যামসাং এর 21,000 টাকা। তারপরে আছে আপনার এখানে অনেকগুলো আর টিভি। ওয়ান প্লাস এর মধ্যে আপনার 43 ইঞ্চি আছে না? হ্যাঁ, 43 ইঞ্চি হচ্ছে আপনার 27,500 টাকা। 27,500 টাকা। স্যামসাং আরেকটা আছে, এটা হচ্ছে ইউএসডি ফুল এইচডি, এটা পড়বে 22,000 টাকা। 22,000 টাকায়। তারপরে QLED 4K টিভি, QLED দেখে দেন, QLED 50 ইঞ্চি, এটা পড়বে আপনার 30,000 টাকা। 30,000 টাকা 50 ইঞ্চি 4K QLED। আর টিভি পাঠানোর সিস্টেমটা একটু বলে দেন না ভিউয়ারদের। আমাদের টিভি কুরিয়ারে দ্বারা নিবে, ওরা অনেক যত্ন সহকারে কিন্তু টিভি হ্যাঁ, পাঠায়। আমাদের এখান থেকে কুরিয়ারে দ্বারা নিবে, তাদেরকে আমরা গাছের বাক্স বানাই দিই, যাতে আমাদের অনেক পরিমাণ করতে হয়েছে। এখন আমরা কুরিয়ারে কাঠের বাক্স ছাড়া টিভি পাঠাই না। মূলত কাঠের বাক্স টিভি কিনতে পারবেন হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ, এখন কাঠের বাক্স বানাই দিলে সুবিধা হচ্ছে, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হলে এটার জরিমানা আমরা দিব। তবে কাঠের বাক্সের জন্য আমরা 600-700 টাকা একটা আমাদের হ্যাঁ, আমাদের এক্সট্রা লোক আছে, ফ্রি নিবে। ওই টাকা দিলে আমরা রিস্ক ফ্রি ভাবে আপনাকে জিনিসটা হাতে পৌঁছে দিব। বা 4,000 টাকা অ্যাডভান্স পাঠালে বিকাশে আমরা বাকি টাকাটা ওখানে মাল পৌঁছানোর পরে কাস্টমার দিতে পারি। হচ্ছে স্লিম টিভি স্যামসাং এর, এটা মডেল হচ্ছে M5500। আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে অরিজিন কুরিয়ার, অ্যাসেম্বলিং হচ্ছে থাইল্যান্ড, মেড বাই স্যামসাং। এটা অরিজিনাল স্যামসাং এর, এটা হচ্ছে 43 ইঞ্চি, এটা পড়বে 22,000 টাকা। 22,000 টাকায় 43 ইঞ্চি টিভি। তারপরে আছে এটা হচ্ছে এটা তো ভাই পুরা ঘরে লাগালে সিনেমা হলে। এটা হচ্ছে স্কাইভিও আপনার 50 ইঞ্চি টিভি। 50 ইঞ্চি হ্যাঁ, এটা 55 ইঞ্চি, সরি 55 ইঞ্চি টিভি। 55 ইঞ্চি 35,000 টাকায়। 55 ইঞ্চি 35,000 টাকায়। জি জি জি, আরো 3,000 টাকা কম, 32,000 টাকা। ইতিহাসের শেয়ার অফারের টিভি। হ্যাঁ, 32,000 টাকায় 32,000 টাকায় 55 ইঞ্চি। এটা তো অবিশ্বাস্য অফার। তারপরে স্যামসাং এর
এটা আছে M5500, এটা পড়বে 21000 টাকা। 21000 টাকায়। তারপরে আরেকটা আছে, তাও 21000 টাকা পড়বে, এটাও 43 ইঞ্চি টিভি। সিঙ্গারের এটা হচ্ছে বেসিক টিভি 43 ইঞ্চি, এটা পড়বে 10000 টাকা। 10000 কত ইঞ্চি এটা? 43 ইঞ্চি 43 ইঞ্চি বেসিক। বেসিক। তারপরে 50 ইঞ্চি সিঙ্গারের 4K টিভি, এটা পড়বে মাত্র 20000 টাকা। 20000 টাকা। এখানে একটা সুতো আছে, এটা ভিডিও চললে দেখা যায় না। তারপরে 50 ইঞ্চি সিঙ্গারের এটা পড়বে 28000 টাকা। এটা হচ্ছে বর্ডারলেস এবং সাউন্ড বার সহ 4K টিভি। আরো 2000 টাকা কমে রাখবো, এটা কত? 26000 টাকা। স্যামসাং এর বর্ডারলেস এটা রাখবো মাত্র 20000 টাকা, 50 ইঞ্চি টিভি 20000 টাকায়। 20000 টাকা। তারপর সিগো ডাবল গ্লাস এটা রাখবো 12000 টাকা, আরো 1000 টাকা কম, 11000 টাকা। 11000 টাকায় সিগো। তারপরে অর্কিড এটা রাখবো 10000 টাকা। 10000 টাকা টিভি। 10000 টাকা 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি। তারপর স্যামসাং এর 6 সিরিজ এটা রাখবো মাত্র 18000 টাকা। 18000 আছে তোশিবা গুগল তোশিবা জাপানি টিভি, এটা অরিজিন জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে থাইল্যান্ড। এখানে প্রোগ্রাম সবগুলো দেওয়া আছে, নেটফ্লিক্স, গুগল পিক্সেল, আপনার ইউটিউব, প্রাইম ভিডিও সব আছে, যা যা আছে সব অনেক কিছু আছে। এটা পড়বে আপনার 55 ইঞ্চি রাখবো, এটা 35000 টাকা। 55 ইঞ্চি 35000 টাকা। ডিপ আছে, এটা সিঙ্গার, এটা পড়বে 18000 টাকা। 18000 টাকা ডিপ। 18000 টাকা, 10 বছর ওয়ারেন্টি আছে। তারপরে এটা আছে আপনার বিশনের 10 বছর রিপ্লেসমেন্ট কম্বাইহার গ্যারান্টি আছে, এটা পড়বে আপনার 24000 টাকা। 24000 টাকায় ডিপ। তারপর চুলা আছে, লিটার দাদা? এটা হচ্ছে 220 লিটার। 220 লিটার 10 24000 বছর, টাকায়। হ্যাঁ 24000 এবং 10 বছর গ্যারান্টি সহ। আরো 2000 টাকা কমে দিবে, এটা 20000 টাকা। 20000 টাকা। 20000 টাকায়। তারপর চুলা আছে, চুলা এটা অনেক লেটেস্ট মডেল চুলা, এটা পড়বে 7000 টাকা। 7000 টাকা। আরো 500 টাকা কমে দিছি, 6500 টাকায়। তারপর রাইস কুকার আছে, এগুলো 2100 টাকা সিঙ্গারের। আচ্ছা, সিঙ্গারের রাইস কুকার, হ্যাঁ কারি কুকার। কমন ফ্রি 6 আর 9, এটা টিভি এবং ট্যাব ক্যামেরা সব মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে, স্মার্ট মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে। এটা 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি বই টই সব আছে। এই দামে কেউ দেবে না, বাংলাদেশের ফ্যাক্টরি থেকেও দেবে না। ফ্যাক্টরির পাশের লোক আমার এখান থেকে এসে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে। এইগুলো হচ্ছে মার্কেট প্রাইস যা আছে, এই ফ্রিজের মধ্যে 47900 টাকা ডিসকাউন্ট আছে, 1 লাখ টাকা রাখবো মাত্র। একটা ফ্রিজের মধ্যে 47900 টাকা ডাইরেক্ট ছাড়। আমরা ফ্রিজের দাম হচ্ছে 1,47,900, আর আমাদের প্রাইস হচ্ছে 1 লাখ টাকা, আরো 2000 টাকা কম। ঠিক আছে, রেজিস্টার সহ দিয়ে দিতে কোম্পানি, মেকানিক্যাল হামদাম সব বললে 55,000 টাকা। 55000 টাকা ডাবল ডোর কোম্পানি গ্যারান্টি ভিডিও করছে ভাই, পরে 12 বছর কোম্পানি ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে 55,000 টাকা। তার আরো 3000 টাকা কম, 52,000 টাকা রাখবো। 52000 টাকা ডাবল ডোর। আর এটা 32% ডিসকাউন্ট আছে। কোম্পানি এগুলো একদম ইনটেক, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এগুলা যার যে মডেলটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই, প্যাকেট ইনটেক আছে, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি। হ্যাঁ, এটা ডয়ার আছে নিচে। তারপরে বিশনের এই ফ্রিজটা দেখা দেন, নতুন আছে, কালকে রাতে আসছে। সবচেয়ে বড়, আরো অনেকগুলো মাল আছে, প্রায় 40-50 কত লিটার হবে? এটা 350 লিটার। 350 লিটার। এটা মার্কেট প্রাইস আছে 56,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট দিয়ে এটা 40% ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস পড়তেছে মাত্র আপনার 34000 টাকা। 36000 টাকা এবং 10 বছর কোম্পানির রিপ্লেসমেন্ট সহ, কোম্পানির 10 বছর রিপ্লেসমেন্ট সহ থাকবে। এটার সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। আর এটা লিটার হচ্ছে আপনার নেট ভলিউম হচ্ছে, গ্রোস ভলিউম হচ্ছে 345, নেট ভলিউম হচ্ছে 330, মডেল নাম্বার হচ্ছে 330L। তারপর এটা তো 40% ডিসকাউন্ট, এটা তো 40% ডিসকাউন্ট, এটা তো 40% ডিসকাউন্ট, এগুলো 40% ডিসকাউন্ট। তারপরে 40% ডিসকাউন্ট, কোম্পানির যে অনলাইন এমআরপি আছে। এমআরপি আছে, এই ডিসকাউন্ট দিয়ে এটা পরে মেটাল বডি, এটা ওয়াটার ডিসপেন্সার এবং ডিসপ্লে সহ আছে, এখান থেকে পানি খেতে পারবে। এটা 10 বছর গরমকাল ইলেকট্রনিক পণ্য কিন্তু দাম বেড়ে যাবে। হ্যাঁ, এটা 10 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এটা পড়বে আপনার 45,000 টাকা, আরো 3000 টাকা কম, 42,000 টাকা। 42,000 টাকা। স্যামসাং এর এটা পড়বে 20,000 টাকা। 20,000 টাকা ফ্রিজ। হ্যাঁ, তারপর ওয়ালটনে এটা পড়বে আপনার 24,000 টাকা। তারপর এগুলাতে 32% ডিসকাউন্ট, এটা তো 32, এটা তো 32%। দেখা দেন বিশনের নতুন ইনটেক মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সহ, কোম্পানির 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে। যত বড় আপনার নরমাল তত বড়। হ্যাঁ, ভিতরে ভেজিটেবল বক্সও দেওয়া আছে। আপনার কোম্পানির 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এটা পড়বে 35,000 টাকা। 35,000 টাকায়। মার্কেট প্রাইস হচ্ছে 56,000 টাকা।
বছর ওয়ারেন্টি হয়, এটা পড়বে 21,000 টাকা। 21,000 টাকা। ভিতরে দেখা যায় না, একদম যমুনার সাইজটা ছোট লাগলো কিন্তু ভিতরে অনেক বড় ভাই, অনেক ইনটেক মাল। তারপরে এটা পড়বে 20,000 টাকা। 20,000 টাকা। সিঙ্গারে এটা পড়বে 16,000 টাকা। ওয়ালটন 22,000 টাকা। ওয়ালটন 20,000 টাকা। তারপরে যমুনা ফ্রিজ এটা 40,300 টাকা এমআরপি আছে, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,000 টাকা। 21,000 টাকা। 21,000 টাকা, একদম ইনটেক মাল, অনেক বড়। ভিতরে 60-40, আপনার 60% হচ্ছে নর্মাল, 40% হচ্ছে ডিপ। তারপরে এটা আছে, এটা 39,300 টাকা। এটা আমাদের প্রাইস হবে 21,000 টাকা। 21,000 টাকা। 21,000 টাকা, একদম ইনটেক। যমুনা না, দেখা যায় না, একদম ইনটেক মাল। তারপরে এটা ওয়ালটনের 24,000 টাকা, আরো 2,000 টাকা কম, 22,000 টাকা। 22,000 টাকায় নতুন ফ্রিজ। তারপর সিঙ্গারে এটা পড়বে 16,000 টাকা। উপরে গ্লাসটা ফাটা, এখানে আমরা স্টিকার লাগাই দিব। এটাও গ্লাস ফাটা, এটা রাখবো 24,000 টাকা। সিঙ্গারে এটা রাখবো 19,000 টাকা। স্যামসাং এর মেটাল বডি, স্টিল বডি একদম, দেখা দেন স্যামসাং এর স্টিল বডি, এটা রাখবো 20,000 টাকা। তারপর ওয়ালটনের এটা রাখবো 21,000 টাকা। ওয়ালটনের ডবল ডোর ডিসপ্লে সহ এটা রাখবো 35,000 টাকা। 35,000 টাকা ডাবল 35,000 টাকা ডিসপ্লে সহ আছে। তারপরে ডাবল ডোরের এটা দোকানের ফ্রিজ, আলমারি ফ্রিজ। দোকানের আলমারি, মানে এখানে একটাতে ডিপ, একটা নরমাল। যারা আপনার দোকানে কোক ঠান্ডা বিক্রি করে তাদের জন্য এই ফ্রিজটা অনেক আনকমন। যে কোনো কোম্পানির মাল রাখেন সমস্যা নাই। হ্যাঁ, অনেকগুলা মাল একসাথে রাখলে অনেক সুন্দর লাগবে, দেখা যাবে। এটা পড়বে আপনার 45,000 টাকা। 45,000 টাকা। স্যামসাং এর ফ্রিজ এটা আরো 5,000 টাকা কম, 40,000 টাকা রাখবেন। 40,000 টাকা। আরো 2,000 টাকা কমাই দিলাম, 38,000 টাকা। বছর ওয়ারেন্টি হয়, এটা পড়বে 21,000 টাকা। 21,000 টাকা। ভিতরে দেখা যায় না, একদম যমুনার সাইজটা ছোট লাগলো কিন্তু ভিতরে অনেক বড় ভাই, অনেক ইনটেক মাল। তারপরে এটা পড়বে 20,000 টাকা। 20,000 টাকা। সিঙ্গারে এটা পড়বে 16,000 টাকা। ওয়ালটন 22,000 টাকা। ওয়ালটন 20,000 টাকা। তারপরে যমুনা ফ্রিজ এটা 40,300 টাকা এমআরপি আছে, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,000 টাকা। 21,000 টাকা। 21,000 টাকা, একদম ইনটেক মাল, অনেক বড়। ভিতরে 60-40, আপনার 60% হচ্ছে নর্মাল, 40% হচ্ছে ডিপ। তারপরে এটা আছে, এটা 39,300 টাকা। এটা আমাদের প্রাইস হবে 21,000 টাকা। 21,000 টাকা। 21,000 টাকা, একদম ইনটেক। যমুনা না, দেখা যায় না, একদম ইনটেক মাল। তারপরে এটা ওয়ালটনের 24,000 টাকা, আরো 2,000 টাকা কম, 22,000 টাকা। 22,000 টাকায় নতুন ফ্রিজ। তারপর সিঙ্গারে এটা পড়বে 16,000 টাকা। উপরে গ্লাসটা ফাটা, এখানে আমরা স্টিকার লাগাই দিব। এটাও গ্লাস ফাটা, এটা রাখবো 24,000 টাকা। সিঙ্গারে এটা রাখবো 19,000 টাকা। স্যামসাং এর মেটাল বডি, স্টিল বডি একদম, দেখা দেন স্যামসাং এর স্টিল বডি, এটা রাখবো 20,000 টাকা। তারপর ওয়ালটনের এটা রাখবো 21,000 টাকা। ওয়ালটনের ডবল ডোর ডিসপ্লে সহ এটা রাখবো 35,000 টাকা। 35,000 টাকা ডাবল 35,000 টাকা ডিসপ্লে সহ আছে। তারপরে ডাবল ডোরের এটা দোকানের ফ্রিজ, আলমারি ফ্রিজ। দোকানের আলমারি, মানে এখানে একটাতে ডিপ, একটা নরমাল। যারা আপনার দোকানে কোক ঠান্ডা বিক্রি করে তাদের জন্য এই ফ্রিজটা অনেক আনকমন। যে কোনো কোম্পানির মাল রাখেন সমস্যা নাই। হ্যাঁ, অনেকগুলা মাল একসাথে রাখলে অনেক সুন্দর লাগবে, দেখা যাবে। এটা পড়বে আপনার 45,000 টাকা। 45,000 টাকা। স্যামসাং এর ফ্রিজ এটা আরো 5,000 টাকা কম, 40,000 টাকা রাখবেন। 40,000 টাকা। আরো 2,000 টাকা কমাই দিলাম, 38,000 টাকা। প্রোডাক্ট কিনবে সুন্দরবন অথবা যারা প্রোডাক্ট কিনবে, আমাদের কন্ডিশন হচ্ছে প্রথমে 2,000 টাকা ছোট প্রোডাক্টে, আর বড় প্রোডাক্টে হচ্ছে 4,000 টাকা। যারা টাকা অ্যাডভান্স করার পর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবে, আমরা কুরিয়ার মালটা ছেড়ে দিব। এরপর কুরিয়ার থেকে বাকি টাকাটা দিয়ে মাল পৌঁছানোর পরে টাকাটা দিয়ে মালটা তুলে নিব। আর যে কোনো ট্রাভেল হলে আমরা টিভিতে সম্পূর্ণ কাঠের বাক্স বানায় সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। যদি এরপরও অ্যাক্সিডেন্ট হয়, এটা রিস্ক দায়িত্ববার আমরা নিব। যদি কাঠের বাক্সের ভিতরে কোনো সমস্যা হয়, কাঠের বাক্সের ভিতরে যদি দিলেন না, তাহলে কোনো প্রকার সুবিধা অসুবিধা হলে এটা সম্পূর্ণ রিস্ক আমাদের। তবে যারা কাঠের বাক্সের জন্য আলাদা পে করবে না, তাদেরকে রিস্ক নিয়ে টিভিটা নিতে হবে। আর অনলাইনের কেনার ক্ষেত্রে অনলাইনে কেনায় মূল কথা হলো আপনার বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস। এটা তো একদিনের ব্যবসা না, ঠিক আছে। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে, মনে করেন আপনি টাকা দিচ্ছেন, কিন্তু আমাদের যে 11 নাম্বার, এই 11 নাম্বার এটাতে দিতে পারবেন, অথবা এটাতে দিতে পারবেন। এই নাম্বার গুলা ব্যতীত অন্য কোনো নাম্বার যদি টাকা দেয়, সেই ক্ষেত্রে আমাদের পেমেন্ট করার ক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপ একটা ভয়েস দিয়ে রাখবেন। হ্যাঁ, ভয়েস দিয়ে রাখবেন। অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না কাস্টমার ঝামেলার কারণে। আর এটাতে আপনার বিকাশ, নগদ, রকেট, তারপরে উপায় সব আছে। এটা তো সব আছে, এটাতে এই দুইটাতে টাকা দিতে পারবে। বা এই ক্ষেত্রে অন্য কোনো মোবাইলে যদি আমাদের প্রতিনিধি টাকা চায়, সেক্ষেত্রে যদি টাকা ওর নামটা জিজ্ঞেস করবেন, যদি ওর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। যদি এর বাইরে যদি কোনো লেনদেন করেন, তাহলে আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।